নমস্কার বন্ধুরা, বেস্ট ইন্ডিয়ান ফুড রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে এসেছি। এটা আমি আগেও একবার করে দেখিয়েছি। আজকে একটু অন্যরকমভাবে এটা করে দেখাচ্ছি, যেটা হলো চিকেন স্টু। তার জন্য আমি 500 গ্রাম চিকেন নিয়েছি, আর এখানে আমি একটু পেঁয়াজগুলোকে বড় বড় করে কেটে নিয়েছি, রসুন ছাড়িয়ে নিয়েছি, আর আদাগুলোকে কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজ, রসুন আর আদা। এবার আমি এখানে নিয়েছি গাজর, পেঁপে, বিনস, টমেটো। এগুলো প্রথমে আমি চিকেনটাকে একটু সামান্য লেবুর রস মাখিয়ে নিয়ে রেখে দিয়েছি। এবার ফ্রাইং প্যানে সাদা তেল দিয়ে এর মধ্যে আমি গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দেবো। গোটা গরম মশলার মধ্যে আছে দারচিনি, লবঙ্গ, এলাচ। এটা ফোড়নে দিয়ে এবারে আমি এর মধ্যে সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটা আপনারা না দিলেও হবে, কেননা না দিলেও না দিতে পারেন, কেননা এটা আমি দিয়েছি চিকেনটা দেওয়ার সাথে সাথে যাতে তেলটা না ছিটকে যায়, সেই জন্য আমি এখানে একটু সামান্য হলুদ গুঁড়ো দিয়েছি। চিকেনটাকে আমি একটু নাড়াচাড়া করে ফ্রাই করে নেব, তাহলে চিকেনের কাঁচা গন্ধটা চলে যাবে। আপনারা চাইলে এই চিকেনটাকে ফ্রাই না করেও এটা করতে পারেন। চিকেনের কাঁচা গন্ধটা থেকে যায়, সেই জন্য আমি এটাকে একটু, এটা আমার ভালো লাগে না, তাই আমি এটাকে একটু ফ্রাই করে নিয়ে তারপরে প্রেসারে দিই। এই প্রেসারের মধ্যে আমি পেঁপে, গাজর, টমেটো এগুলো আমি প্রেসারের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এখানে আদা, রসুন আর পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি। শীতকালে এরকমভাবে বানিয়ে আপনারা গরম গরম রুটির সঙ্গে রাতের বেলায় খেতে পারেন। এখানে স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। এবার চিকেনটাকে একটু ফ্রাই করে নিয়ে, খুব বেশি না, জাস্ট দিয়ে একটু নাড়াচাড়া করে এবার এই কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি আমি গোলমরিচের গুঁড়ো। একটা কাঁচা লঙ্কা চিড়ে দিচ্ছি আমি, এটা অপশনাল, আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন। চিকেনটা দেখতেই পাচ্ছেন সামান্য একটু ফ্রাই হয়েছে। এটাকে আমি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি, এতে করে চিকেনের কাঁচা গন্ধটা চলে যাবে। এবারে এখানে আমি সব কিছুই মোটামুটি দিয়ে দিয়েছি, একটু গরম জল এবার এখানে আমি দিয়ে দেব, দিয়ে প্রেসারে 2টো সিটি দিয়ে নেব। আপনারা চাইলে এখানে 2 থেকে 3টেও সিটিও দিতে পারেন। প্রেসারে ঢাকনা বন্ধ করে দিচ্ছি। খুব স্বাস্থ্যকর খাবার, বাচ্চা বুড়ো সবাই খেতে পারে। শীতকালে রাতের বেলা যদি রুটি খেতে ইচ্ছে নাও করে, তাও শুধু এটা খেলেও আপনার পেটটা ভর্তি হয়ে যাবে। দেখুন চিকেনটা সেদ্ধ হয়ে গেছে, সবজিগুলোও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এখানে বিনসগুলো। বিনসটা একসাথে দিইনি, কেননা বিনসটা তাহলে গলে যেতে পারে, সেই কারণে। বিনসটা দেওয়ার পরে আমি আবার একটা সিটি দিয়ে নেব। প্রেসারে করলে তাড়াতাড়ি হয়, আপনারা চাইলে কড়াইতেও করতে পারেন। রেডি হয়ে গেছে চিকেন স্টু। ওপর থেকে আমি একটুখানি বাটার দিয়ে দিয়েছি। গরম গরম রুটির সাথে শীতের রাতে জাস্ট জমে যাবে, অসাধারণ লাগে। আমার এটা খেতে ভীষণই ভালো লাগে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে ওকে শনিবার পালন করেছে। নতুন অনেক ভিডিও আমি এখানে আপলোড করব, আর আমার নোটিফিকেশান আপনার কাছে সবার প্রথম পৌঁছে যাবে। এভাবে বানিয়ে খেয়ে দেখুন, আমার তো ভীষণই ভালো লাগে, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। চিকেন স্টু আপনারা চাইলে একটু গোলমরিচের গুঁড়ো উপর থেকে ছড়িয়ে দিতে পারেন। সারা জীবন সেটাকে বয়ে নিয়ে যেতে হবে। বাটার আর গোলমরিচের গুঁড়ো শেষে দিয়ে এটা খেতে অসাধারণ লাগে। আমার বাড়িতে তো সবাই খুব পছন্দ করে, তাই আমি শীতকালে মাঝে মাঝেই এটা তৈরি করি, আর রাতে রুটির সাথে গরম গরম পরিবেশন করি। আপনারাও বানিয়ে খান, খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। এখানে তেল, ঘি, তেল বা মাখন খুব অল্প পরিমাণেই ব্যবহার হয়েছে, বেশি পরিমাণে এখানে ব্যবহার করিনি। ধন্যবাদ।